Students, welcome to my channel. Hope you are fine. Now I am discussing sentence connectors. Either dot dot or হয় এটি কিংবা অটি, নাইদার ডট ডট নর এটিও নয় কিংবা অটিও নয়। আমি আজকে আলোচনা করব আইদার ডট ডট অর হয় এটি কিংবা অটি, নাইদার ডট ডট নর এটিও নয় কিংবা অটিও নয়। দুটির একটিকে বোঝাতে আইদার ডট ডট অর কনজাংশন হিসাবে দুটি সাবজেক্ট বা ওয়ার্ডকে সংযুক্ত করতে ব্যবহৃত হয়। আচ্ছা, আইদার ডট ডট অর দুটির একটিকে বোঝাতে আইদার হয় একটি কিংবা অটি, দুটির মধ্যে একটিকে বোঝাতে কনজাংশন হিসাবে মানে সংযোগকারী অব্য হিসাবে দুটি সাবজেক্ট বা ওয়ার্ডকে সংযুক্ত করতে ব্যবহৃত হয়। এক্সাম্পল, আইদার দীপু অর আই উইল রিমেইন প্রেজেন্ট। হয় দীপু অথবা আমি উপস্থিত থাকব। হি ইজ আইদার মেড অর ফুলিশ। সে হয় পাগল অথবা নির্বোধ। আইদার শাহনেওয়াজ অর বিতি উইল অ্যাটেন্ড দ্য মিটিং। হয় শাহনেওয়াজ অথবা বিতি সবাই উপস্থিত থাকবে। আইদার লুকমান অর হিজ ফাদার উইল বি রিওয়ার্ডেড। হয় লুকমান অর পিতা অথবা তার পিতাকে পুরস্কৃত করা হবে। মাই ব্রাদার ওয়াজ আইদার গ্রিডি অর ওয়াজ ফোর্স টু ডু ইট। আমার ভাই লুবি ছিল অথবা তাকে জোরপূর্বক এই কাজটি করানো হয়েছিল। জালাল উইল আইদার কাম হিয়ার অর উইল গো টু চট্টগ্রাম। জালাল এখানে আসবে অথবা সে চট্টগ্রামে যাবে। আচ্ছা, এখানে আমরা আইদার ডট ডট অরের ব্যবহার দেখলাম। এখানে আইদার ডট ডট অর দুটির একটিকে বোঝাতে আইদার দীপু অর আই উইল রিমেইন প্রেজেন্ট। হয় দীপু অথবা আমি মানে দুজনের একটিকে। হি ইজ আইদার মেড অর ফুলিশ। মেড অথবা ফুলিশ সে দুটির একটিকে বোঝানো হয়েছে। শাহনেওয়াজ অথবা বিতিকে বোঝানো হয়েছে। আইদার শাহনেওয়াজ অর বিতি উইল। আইদার লুকমান অর হিজ ফাদার। লুকমান অথবা তার পিতাকে বোঝানো হয়েছে। মাই ব্রাদার ওয়াজ আইদার গ্রিডি। আমার ভাই হয় অথবা লুবি অথবা সে কাজটি করতে তাকে জোরপূর্বক করানো হয়েছিল। জালাল উইল আইদার কাম হিয়ার অর উইল গো টু চট্টগ্রাম। জালাল এখানে আসবে অথবা সে চট্টগ্রামে যাবে। দুটি আমরা এতক্ষণ দেখলাম যে আইদার ডট ডট অর দুটির একটিকে বোঝানো হয়েছে। আচ্ছা, এখন আমরা দেখব নাইদার ডট ডট নর। দুটির একটিও না এর উপরতে নাইদার ডট ডট নর ব্যবহৃত হয়, মানে দুটির মধ্যে কোনোটাই না। এইরকম অর্থে আমরা নাইদার ডট ডট নর ব্যবহার করব। কনজাংশন হিসাবে দুটি সাবজেক্ট বা ওয়ার্ডকে সংযুক্ত করতে ব্যবহৃত হয়। আচ্ছা, দুটির একটিও না এর উপর তো বোঝানোর ক্ষেত্রে নাইদার ডট ডট নর কনজাংশন হিসাবে দুইটি সাবজেক্ট বা ওয়ার্ডকে সংযুক্ত করতে ব্যবহৃত হয়। দুইটা সাবজেক্ট বা ওয়ার্ডকে সংযুক্ত করতে এটা ব্যবহৃত হয়। নাইদার সেতু নর নসিন ইজ ইন্টেলিজেন্ট। সেতু অথবা নসীন কেউই বুদ্ধিমান নয়। নাইদার সেতু নয় সেতু নয় নসীন। নসীন বা সেতু কেউই বুদ্ধিমান নয়। হি ইজ নাইদার টল নর ফেট। সে লম্বাও নয় মোটাও নয়। নাইদার বাদল নর সেলিম ইজ ফিট ফর ডিউটি। বাদল অথবা সেলিম কেউই কাজের যোগ্য নয়। নাইদার হেনা নর হেলেন ইজ বিউটিফুল। হেনা অথবা হেলেন কেউই সুন্দরী নয়। হাসান ইজ নাইদার ক্লেভার নর হার্ড ওয়ার্কিং। হাসান চালাকও নয় কঠোর পরিশ্রমীও নয়। মিরাজ ওয়াজ নাইদার এডুকেটেড নর ক্যালকুলেটিভ। মিরাজ শিক্ষিতও নয় অথবা হিসাবীও নয়। আচ্ছা, এইখানে আমরা দেখলাম নাইদার ডট ডট নর মানে দুটির কোনোটাই না এইরকম অর্থ বোঝানোর ক্ষেত্রে নাইদার ডট ডট নর ব্যবহৃত হয়েছে। আইদার ডট ডট অর অথবা নাইদার ডট ডট নর দ্বারা যুক্ত সেন্টেন্স দ্বারা সমজাতীয় ওয়ার্ড যুক্ত হয়। আমরা একটা জিনিস খেয়াল করব, এখানে যে নাইদার ডট ডট নর অথবা আইদার ডট ডট অর এইটার দ্বারা সমজাতীয় দুইটা ওয়ার্ডকে যুক্ত করতে হয়। অর্থাৎ আইদার অবলিক নাইদারের পরে নাউন থাকলে অর বা নরের পরেও নাউন হবে। মানে হচ্ছে যে সমজাতীয় বলতে আমরা বোঝাবো আইদার বা নাইদারের পর যদি নাউন হয় তাইলে সেটার পরে নাউন হয়, যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে তারপরেও সেটা আবার অর বা নরের পরেও অ্যাডজেক্টিভ হবে। আচ্ছা, এখন আমরা দেখব নট অনলি ডট ডট বাট অলসো এর ব্যবহার। নট অনলি ডট ডট বাট অলসো মানে হচ্ছে কেবল এটি নয় ওটিও। আচ্ছা, একটা নয় অন্যটা মানে দুইটা জিনিস বোঝাতে নট অনলি ডট ডট বাট অলসো কেবল এটি নয় ওটিও। নট অনলি ডট ডট বাট অলসো দ্বারা সমজাতীয় দুটি বা ওয়ার্ডকে যুক্ত করা হয়। নট অনলি ডট ডট বাট অলসো দ্বারা একই জাতীয় দুইটা শব্দ বা বাক্যাংশ যুক্ত করা হয়। যেমন নট অনলি মানিম বাট অলসো ফাহিম হ্যাজ
ডান দ্য ওয়ার্ক। কেবল মনিম নয়, ফাহিমও কাজটি করেছে। হি ইজ নট অনলি ইন্টেলিজেন্ট বাট অলসো ইন্ডাস্ট্রিয়াস। সে কেবল বুদ্ধিমানই নয়, সে পরিশ্রমীও। নট অনলি জিহান বাট অলসো আজিম হ্যাজ ফিনিশড রিডিং দ্য বুক। কেবল জিহান নয়, আজিমও বইটি পড়া শেষ করেছে। নট অনলি সুহাগী বাট অলসো হার হাজব্যান্ড উইল গো টু মার্কেট। কেবল সুহাগী নয়, তার স্বামীও বাজারে গিয়েছিল। মিনা ইজ নট অনলি স্মার্ট বাট অলসো সিনসিয়ার। মিনা কেবল চালাকি নয়, সে আন্তরিকও। এখানে আমরা দেখলাম নট অনলি ডট ডট বাট অলসো এর ব্যবহার। কেবল এটি নয়, ওটিও। নট অনলি ডট ডট বাট অলসো দ্বারা সমজাতীয় দুটি ওয়ার্ড বা ক্লোজকে যুক্ত করা হয়। এখানে আমরা যখন এটা যুক্ত করব, যখন এটা বাক্যে বসাবো, তখন আমরা দেখব যে সেটা সমজাতীয় কোনো ক্লোজ আছে কি না। যেখানে আমরা যেমন নাউন থাকলে নাউন, তারপরে অ্যাডজেক্টিভ থাকলে অ্যাডজেক্টিভ, এইরকম আমরা দেখব। তো নট অনলি মনিম বাট অলসো ফাহিম হ্যাজ ডান দ্য ওয়ার্ক। কেবল মনিম নয়, ফাহিমও কাজটি শেষ করেছে। হি ইজ নট অনলি ইন্টেলিজেন্ট বাট অলসো ইন্ডাস্ট্রিয়াল। সে কেবল বুদ্ধিমান নয়, সে পরিশ্রমীও। নট অনলি জিহান বাট অলসো আজিম হ্যাজ ফিনিশ দ্য ওয়ার্ক। কেবল জিহান নয়, আজিমও কাজটি বইটি পড়া শেষ করেছে। নট অনলি সুহাগী বাট অলসো আর হাজব্যান্ড উইল গো টু দ্য মার্কেট। কেবল সুহাগী নয়, তার স্বামীও মার্কেটে বাজারে গিয়েছিল। মিনা ইজ নট অনলি স্মার্ট বাট অলসো সিনসিয়ার। মিনা কেবল চালাক নয়, সে আন্তরিকও। নো মোর টুডে। থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও।